চারিদিকে দেখতে পাচ্ছ শুধু বন আর বন জঙ্গল। তো চলো আজ আমরা এগুলোকে খুঁজবো কোথায় কি টয়েস লুকানো আছে। তো চলো বন্ধুরা, ফার্স্টে ওয়াও এখানে কি একটা টয়েস পড়ে আছে। তো চলো প্রথমে হাতে নিয়ে দেখি। তো এটা একটা ডিগার, 4 হুইলসের, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালারের অসাধারণ ডিগার। ওয়াও, তো চলো দেখি আর কিছু খুঁজে পাই কিনা। একটা পড়ে আছে। ওয়াও বন্ধুরা, এটা একটা রেসিং কার, ইয়েলো কালারের 4 হুইলসের অসাধারণ রেসিং কার। তো নেক্সট আমরা পেয়ে গেছি এখানে একটা ট্রেন বন্ধুরা, খুব সুন্দর একটা 3 বগির ট্রেন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটাকে এখানে রেখে দিই। তো নেক্সট নিয়ে নিচ্ছি বন্ধুরা, এটা একটা স্পিড কার, অসাধারণ একটা স্পিড কার, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনের স্পিড কার। তো এরপরে আমরা হাতে নিয়ে নিচ্ছি একটা বাস। ওয়াও, 4 হুইলসের একটা বাস, পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের মধ্যে 4 হুইলসের স্কুল বাস। তো এগুলোকে এখানে কালেক্ট করে রেখে দিলাম। তো বন্ধুরা নেক্সট নিয়ে নিচ্ছি এই সিএনজি 3 হুইলসের অটোরিকশা, মিনি সাইজের, অ্যান্ড এটা হচ্ছে একটা জিপ গাড়ি, খুব সুন্দর একটা মিলিটারি জিপ গাড়ি। অ্যান্ড এখানে পড়ে আছে একটা ইয়েলো কালারের স্পিড বাইক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ইয়েলো কালারের স্পিড বাইক। তো সব টয়েস গুলো আমরা খুঁজে নিয়েছি, আর চারিদিকে কোনো টয়েস পড়ে নেই, দেখলাম একটু খুঁজে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কিপ সাবস্ক্রাইবিং এন্ড লাইক। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।